ড্যান্ড্রাফ, হেয়ার ফল অথবা চুল বড় হবার আগেই ভেঙে যাওয়া কিংবা স্কাল্পে পুষ্টিহীনতা কোনোভাবেই সমাধান হচ্ছে না? চুল নিয়ে এই সমস্যাগুলোকে ঘরোয়াভাবে টাটা বাই বাই বলার সময় এসেছে নেচারএক্স হেয়ার স্পার সাথে। মেহেদি, মেথি, ভৃঙ্গরাজ, মুলতানি মাটি, নিম, রিঠা, শিকাকাই এবং আমলকি সহ প্রায় ২২টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি নেচারএক্স হেয়ার স্পা এর নিয়মিত ব্যবহারে কমবে চুল পড়া, চুলের ফাটল রোধ করে ভেতর থেকে চুলকে করে তুলবে ঘন, কালো এবং মজবুত। স্কাল্পে পুষ্টি যোগাবে আর একই সঙ্গে চুল হবে সিল্কি, সফট অ্যান্ড স্মুথ। এর ব্যবহারও খুবই সহজ। নেচারএক্সের হেয়ার স্পা পাউডারের সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে প্যাক বানিয়ে চুলের স্কাল্প থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে ২৫ থেকে ৩০ মিনিট অপেক্ষা করুন। তারপর ধুয়ে ফেলুন। উল্লেখযোগ্য হারে এর ফলাফল আপনি প্রথম ব্যবহারেই পাওয়া শুরু করবেন। আরও ভালো ফলাফলের জন্য টক দই এবং মধু অথবা ডিম মিশিয়ে নিতে পারেন। চাহিদা অনুযায়ী নেচারএক্স ২টি হেয়ার স্পা নিয়ে এসেছে, একটি হেনা এবং অন্যটি আমলা। নেচারএক্স, অথেন্টিক অ্যান্ড প্রিমিয়াম।